হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ আমরা যাচ্ছি আমাদের এক ফ্রেন্ডের গার্ডেনে। তো এটি ইস্ট নিউ ইয়র্কে। সেখান থেকে আমরা কিছু ভেজিটেবল কালেক্ট করব। তো চলুন আপনারাও আমাদের সঙ্গে। তো এই যে আমরা এসে গিয়েছি ইস্ট নিউ ইয়র্কে, আর এই যে সেই গার্ডেন। আমরা এখন গার্ডেনের ভিতরে ঢুকবো। আমরা গার্ডেনে এসে গেছি, আর গার্ডেনটা দেখি। এই হচ্ছে ক্যালালু, ওদের খুব পছন্দ, মানে ডাটা শাক বা ডাটা ওদের খুব পছন্দ। ওরা শাকটাই মেনলি খায়, ওরা অন্য কিছু তেমন একটা খায় না। গাড়িটা ঘুরে ঘুরে দেখে কি কি আছে। এই যে মরিচ গাছ, এটা হচ্ছে কাল পাতা পাসলাই। এটা অনেকটা টমেটোর মতন দেখতে, ভিতরে টমেটোর মতন, কিন্তু উপরে দেখতে এরকম লাগে। বাঁধাকপি, ক্যাবেজ, এই দেশি করলা। ওরা করলা পাতাটা খুব সুন্দর খায়। ওই যে সোহেল আর পেঁয়াজ পাতা। তো টমেটো গাছগুলো শুকিয়ে যাচ্ছে, কিন্তু টমেটোগুলো মাত্র পাকছে। অনেক টমেটো এখানে নিয়ে নিলাম কিছুটা। এই যে ভুট্টা, এটা তো আমার হাজবেন্ড বলছে হিগা হামকিন সেটতেছে আঙ্গুলে, মানে মিষ্টি কুমড়া দেখতেছে আছে কিনা। লে This one, pumpkin. ও নাইস, দেখি না, স্মল ওয়ান। এটা হচ্ছে ফিগ, মানে ডুমুর গাছ। এই যে অনেক ডুমুর ধরে আছে। এখন এখান থেকে কিছু ডুমুর নেই আমি। এই যে এটা বেশ বড় ডুমুর নিলাম। এগুলো খেতে খুবই মজার, এটাকে বলে ফিগ। আর ওই যে একটা গাছে ফেটে আছে, পেকে আমাদের জন্য এই যে লাউ পেরেছে। এই যে এটা হচ্ছে গ্যান্ডারি ক্ষেত। যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে, অনেক কিছু ওরা কেটে ফেলেছে, আর এখন সব কিছু ইয়ে করার সময়। আচ্ছা, এই যে মরিচ, এখন কিছু মরিচ দিব। এই মরিচ নিয়ে নিই, এটা খেতে অন্যরকম টেস্ট। থেকে এই মরিচগুলো নিলাম। ওদের ঢেঁড়স, হাইব্রিড ঢেঁড়স শুকিয়ে গেছে, এগুলো বোধহয় বীজ রেখেছে গত সামনের বছরের জন্য। তো এল হচ্ছে আনাফের ড্যাডি ফ্রেন্ড, মানে আমার হাজবেন্ডের ফ্রেন্ড। ওর মা আমাকে খুব আদর করে, খুবই আদর করে। ওদের সাথে আমাদের অনেক বছরের সম্পর্ক। And this is fever grass, lemongrass. Oh, Lemongrass. And I this think some lemongrass. callaloo. This is callaloo. And this is the eggplant right here. And this is they call it spinach. And it name spirulina. And it name thick leaf callaloo. Thick leaf callaloo? Yeah. আমরা যাকে পুঁইশাক বলি, ওরা বলে এটাকে thick leaf callaloo. Yeah. এখন কিছু পুঁইশাকের আগা ডগা নিচ্ছি। এই যে That's why you don't know it like that. তো লাউ শাক নিচ্ছে। এই যে আমাদের হেল্প করছে। এই হচ্ছে পুঁইশাক পাতা। ওকে, বাই বাই। তো ওকে দুপুরে লাঞ্চ দিলাম, এখন আমরা চলে যাচ্ছি। এখন আমরা দেখাবো আজকে আমরা কি কিনলাম। তো এই যে আমরা বাসায় এসে গিয়েছি, আর বাজার বসিয়েছি। আমরা কি কি এনেছি এখন দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ধান্না মরিচ নামের একটা মরিচ আছে, সেই মরিচের মতন দেখতে অনেকটা, জানি না খেতে এমন ভালো কোনো। এটা হলো আরেক জাতের বোম্বাই মরিচ, ধলা বোম্বাই মরিচ, সবুজ বোম্বাই মরিচ, আর এটা ইয়েলো কালার বোম্বাই মরিচ। এটা হ্যালোপেনো, এটা রেড চিলি, এটা হার্ট চিলি। এইটা হলো দেখেন লম্বা লম্বা, এটা ওরা হার্ট চিলি বলে। এটা হলো আমাদের বোম্বাই মরিচ যেটাকে বলে, আমরা এটা জানি, ওরা হার্ট চিলি বলে। আর এইটা হলো আমাদের বাংলাদেশি বোম্বাই মরিচ, এটা একটু অনেক লম্বা লম্বা হয়, এটা ঘ্রাণ অন্যরকম, খেতে মজা।
এইটাও নাকি বোম্বাই মরিচ, এটাও দুইটা এনেছি, বেশি আনি নাই। আর এটা হলো ক্যারিবিয়ান বোম্বাই মরিচ, এটা খুবই ঝাল, প্রচন্ড ঝাল, এটা আপনাদের আমি দেখিয়েছিলাম। তো এই যে মরিচের কালেকশন হচ্ছে এগুলো। এরপরে ওরা দুইটা কারালা দিয়ে দিয়েছে, আমরা করলা যাকে বলি, ক্যারালো সরি। তারপরে ঢেঁড়স বড় বড় হয়ে গিয়েছিল, এই কয়েকটা দিয়েছে। তারপরে বটবটি, এই যে ফিগ মানে ডুমুর, যেটা আমি আগে বাংলাদেশে কখনো দেখিনি, খাইনি, খুবই মজা এই ডুমুরটা। এই যে লাউ, বিশাল বড় একটা লাউ, লম্বা লাউ, এরকম লাউ কি কখনো দেখেছেন কিনা আমি জানি না। তারপর একটা মিষ্টি কুমড়া দিয়েছে, পুঁই শাক অনেকগুলো, আর এই যে লাউ শাকের অভাব নেই। তারপর হলো টমেটো। এই হচ্ছে আমাদের আজকে গার্ডেন থেকে কালেক্ট করা জিনিস। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।